Hello everyone, how are you all doing? Please let me know through your comment in the comment section that how are you? I'm in a good shape, alhamdulillah. So today I'd like to talk about rain, বৃষ্টি। আজকে বৃষ্টি নিয়ে কথা বলবো। যেহেতু এটা বৃষ্টির মৌসুম, অনেক বৃষ্টি হচ্ছে, আমরা অনেকেই বৃষ্টিকে অনেক বেশি ভালোবাসি। তাই আজকের এই ভিডিওতে বৃষ্টি নিয়ে যত কথা আছে সকল কথা এবং সকল কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। কম বৃষ্টি হলে, আস্তে বৃষ্টি হলে বা জোরে বৃষ্টি হলে কীভাবে কথা বলতে হয়, কীভাবে বলতে হয়, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। সো দিস ইজ রিদওয়ান কারিম and I welcome each one of you with a gigantic heart in this precious video. So what are we waiting for? Without a further delay, let's get the ball rolling. So আমরা যদি বৃষ্টি নিয়ে অতীতে কথা বলতে চাই, সাপোজ আমরা যদি বলি গতকালকে বৃষ্টি হয়েছিল, কীভাবে বলবো? আমরা বলতে পারি ইট রেইনড ইয়েস্টারডে। কীভাবে বলবো? ইট রেইনড ইয়েস্টারডে, গতকালকে বৃষ্টি হয়েছিল। আমরা যদি স্পেসিফিকভাবে বলতে চাই গতকালকে সকালে বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমি তোমার সাথে দেখা করতে পারিনি, কীভাবে বলতে পারি? আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি। আমরা বলতে পারি ইট ওয়াজ রেইনিং yesterday's morning, that's why I couldn't meet you. That's why I couldn't meet you. গতকালকে সকালে বৃষ্টি হচ্ছিল, এই জন্য আমি তোমার সাথে দেখা করতে পারিনি। আই এম রিয়েলি সরি, বাট ডোন্ট ব্রেক আপ, ওকে? ডো নট ব্রেক আপ, ওকে? সো এখন আমরা বলতে পারি প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পল নিয়ে কীভাবে কথা বলতে পারি? প্রেজেন্ট সিম্পল নিয়ে বলতে পারি ইট রেইনস অফেন হিয়ার, ওর ইট রেইনস অফেন ইন মাই এরিয়া। আমার এরিয়াতে প্রায় বৃষ্টি হয়। বা আমরা বলতে পারি নেগেটিভ ওয়েতে যে শীতকালে সচরাচর বৃষ্টি হয় না বা খুব কমই বৃষ্টি হয়। বলতে পারি ইট ডাজেন্ট রেইন ইন উইন্টার সিজন অফেন। উইন্টার সিজনে হরহামেশা বা প্রায় বৃষ্টি হয় না, আমরা নেগেটিভে বলতে পারি। সো আমরা তিনটে শিখলাম। আমরা বলতে পারি ইট রেইনড ইয়েস্টারডে পাস্ট সিম্পল টেন্স ব্যবহার করে। আমরা বলতে পারি পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে ইট ওয়াজ রেইনিং ইয়েস্টারডেস মর্নিং ওর ইয়েস্টারডেস ইভিনিং ওর ইয়েস্টারডেস নাইট, এনিথিং ইউ ক্যান ইউজ। যে গতকালকে সকালে বা বিকালে বা রাতে বৃষ্টি হচ্ছিল। আবার আমরা বলতে পারি প্রেজেন্ট সিম্পল টেন্স। প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করে যে এখানে প্রায় বৃষ্টি হয়, ইট রেইনস অফেন হিয়ার ইন মাই এরিয়া, ওকে? সো এরপরে আমরা বলতে পারি যে সবচেয়ে বেশি প্রয়োজন, আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি যে 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে বা সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এটা কীভাবে ব্যবহার করতে পারি? এটা ব্যবহার করতে হলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্য নিতে হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে। আর এটা দুইভাবে ব্যবহার করতে পারি। আমরা যদি কোনো পিরিয়ড অফ টাইম বলি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তখন হবে সিন্স। আর যদি কোনো যাবৎ বা কোনো যাবৎ মানে একটা সময় নির্দিষ্ট করে বলি যে 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে বা 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তখন আমরা বলবো ফর। লেট মি গিভ ইউ অ্যান এক্সাম্পল, ইট উইল হেল্প ইউ টু আন্ডারস্ট্যান্ড হাউ টু ইউজ ইট, ওকে? সো ধরেন সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমার এরিয়াতে, আমি কীভাবে বলবো? ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং ইন মাই এরিয়া, ওকে? এখানে আমার এরিয়াতে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। কীভাবে বলবো? আবার রিপিট করি, ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং ইন মাই এরিয়া। যদি বলি 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, এটা হবে ইট হ্যাজ বিন রেইনিং ফর 2 আওয়ার্স। ইট হ্যাজ বিন রেইনিং ফর 2 আওয়ার্স। যদি বলি 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, তখন কী হবে? তখন হবে ইট হ্যাজ বিন রেইনিং ফর 3 আওয়ার্স। 4 হলে 4 আওয়ার্স, ফর 4 আওয়ার্স। 5 ঘন্টা হলে ইট হ্যাজ বিন রেইনিং ফর 5 আওয়ার্স। আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড, ওকে? সো এখন যদি আমরা বলি কন্টিনিউয়াস নিয়ে যে এখন বৃষ্টি হচ্ছে, সেটা কীভাবে বলবো? সেটা খুবই সিম্পল। সেটা আমরা বলতে পারি ইটস রেইনিং হিয়ার। ইটস রেইনিং হিয়ার, এখানে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। ইটস রেইনিং আউটসাইড। ইটস রেইনিং আউটসাইড। এখন আসুন ফিউচার নিয়ে কীভাবে কথা বলবো। সাপোজ অনেক সময় আমরা বলি আকাশটা মেঘাচ্ছন্ন, খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। এই যে হবে বলি, এটাই ফিউচার টেন্স। তাহলে কীভাবে বলবো আমরা এটা ইংলিশে? ইট ইজ গোয়িং টু রেইন সুন, খুব তাড়াতাড়ি বৃষ্টি হতে যাচ্ছে। বিকজ দ্য স্কাই লুকস ক্লাউডি ওর দ্য স্কাই ইজ ক্লাউডি। আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। আই থিঙ্ক ইট ইজ গোয়িং টু রেইন সুন বিকজ দ্য স্কাই ইজ ক্লাউডি ওর দ্য স্কাই লুকস ক্লাউডি। আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড। এখন বৃষ্টি যদি আসতে হয়, ঝিরিঝিরি বৃষ্টি হয়, সেটা কীভাবে বলবো? খুবই সহজ। সেটা আমরা বলতে পারি ইট ইজ ড্রিজলিং। কীভাবে বলতে পারি?
ইটস ড্রিজলিং অর ইট ইজ ড্রিজলিং কন্ট্রাকশন ইউজ করতে পারেন বা নাও ইউজ করতে পারেন, ইটস আপ টু ইউ। তো আমরা কীভাবে বলতে পারি, যদি ঝিরিঝিরি বৃষ্টি হয়, সামান্য বৃষ্টি হয়, বলতে পারি ইটস ড্রিজলিং। যদি একটু বেশি বৃষ্টি হয়, ভারী বর্ষণ হয়, তখন কীভাবে বলতে পারি, তখন বলতে পারি ইটস ফোরিং, POURING, ইটস ফোরিং, ইটস ফোরিং। কীভাবে বলতে পারি, একটু ভারী বর্ষণ হলে ইটস ফোরিং। যদি মুষলধারে বৃষ্টি হয়, সেটা কীভাবে বলতে পারি, এটা আমরা সকলে জানি আশা করি, কারণ ক্যাটস অ্যান্ড ডগস, এটার ফ্রেজটা হচ্ছে গিয়ে ক্যাটস অ্যান্ড ডগস। সো ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস, মানে কুকুর আর বিড়ালের মতো বৃষ্টি হচ্ছে না, এটা কিন্তু অর্থ না, অর্থ হচ্ছে গিয়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে। সো ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস হিয়ার, এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। যদি এইভাবে বলতে যাই, ভারী বর্ষণের সাথে মানে বজ্রপাত হচ্ছে, ঝড় হচ্ছে, আবার ভারী বর্ষণ হচ্ছে, বৃষ্টি হচ্ছে খুব মারাত্মকভাবে, তখন কীভাবে বলবো, বলতে পারি দেয়ার ইজ আ হ্যাভি রেইনফল অ্যালং উইথ থান্ডার স্টর্ম। এখানে খুব ভারী বর্ষণ সাথে বজ্রপাত এবং ঝড় হচ্ছে, বাইরে ঝড়, বজ্রপাত এবং বৃষ্টি হচ্ছে খুব ভারীভাবে, তখন কীভাবে বলতে পারি, ইটস রেইনিং হ্যাভিলি অ্যালং উইথ থান্ডার স্টর্ম আউটসাইড। ইটস রেইনিং হ্যাভিলি, খুব ভারীভাবে বৃষ্টি হচ্ছে, অ্যালং উইথ থান্ডার স্টর্ম, বজ্র ও ঝড়ের সাথে। ঠিক আছে? সো আশা করি আজকের এই ভিডিওতে বৃষ্টি নিয়ে যত রকম কথা ছিল সকল কথা আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে এই বৃষ্টি নিয়ে কথা বলতে, আই হোপ ইউল ডু কমেন্ট, প্লিজ ডু কমেন্ট অ্যান্ড ডু শেয়ার ইউর অপিনিয়ন. So that's all for today. Thanks for having patience. Thanks for watching this video. If you love this video, if you learned something, if you at least learned something, do not forget to like, comment and share. And always remember, just keep it in your mind, knowledge sharing is the ultimate happiness. If you share knowledge, it will make you happier. That's all for today. And today is Friday. Just go to the mosque and pray your Jummah prayer and pray for me, pray for everyone. And if you pray for other, Allah will accept your dua, that's for sure. Okay, so keep me of course in your prayer. That's all for today. I will see you in the next video. Till then, take a good care of yourself, and bye bye, take care.